এইটা হচ্ছে নরমালি মানে 50-50 যে বিষয়টা 50-50 এখন আমাদের দেশে আসলে প্রেফার করে সবাই। বাহ, ইন্টেরিয়রটা দারুণ, অনেক বেশি স্পেস আছে কিন্তু এখানে। 50% ডিপ, 50% নরমাল। এটা হচ্ছে 8 ইয়ার্স হচ্ছে কম্প্রেসার গ্যারান্টি। আমাদের কাছে 47 লিটার থেকে শুরু করে 521 লিটার পর্যন্ত ফ্রিজগুলো আমাদের কাছে अवेलेबल। ডেইলি নিডস এর যারা আছেন তাদের জন্য আমরা আরো কি ছাড় আছে? জি আরো 3000 টাকা ডিসকাউন্ট আমরা করে দেব। ইন্টেরিয়রটা খুব সুন্দর দেখেন ভিউয়ার্স। জি, এটার উপরের ডিজাইনটা দেখেন। এটা হচ্ছে 316 লিটার 3D প্রিন্টেড ন্যানো হেলথ টেকনোলজি। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে প্রোডাক্টটা সার্ভিস। ওকে, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আসন্ন কোরবানির ঈদে কিন্তু একটা স্পেশাল আইটেম থাকে যেটা হচ্ছে ফ্রিজ। ঘরের জন্য কিন্তু সবাই বছরের অন্যান্য সময়ের চাইতে এই সময়টাতে বেশি ফ্রিজ কিনে থাকেন। তো আজকে আপনাদেরকে সিঙ্গার ব্র্যান্ডের ফ্রিজ সহকারে এক্সক্লুসিভ কিছু ফ্রিজ দেখাবো। আমরা চলে এসেছি প্রেস্টিজিয়াস ইলেকট্রনিক্সে, আমাদের সাথে আছে লোকমান ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো। আপনারা সবাই কেমন আছেন? ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, ভিউয়ার্সদের তরফ থেকেও আলহামদুলিল্লাহ বলে দিলাম। আজকে আমরা স্পেশালি ফ্রিজ নিয়ে কথা বলবো, তাই তো? জি। কোন কোন ব্র্যান্ড দেখাবেন আজকে? বেসিক্যালি আমরা সিঙ্গার ব্র্যান্ডটাকে দেখাবো এবং ওয়ালটনটাকে দেখাবো, দুইটা জিনিস দেখাবো। ওকে ভিউয়ার্স, তো আজকে আমরা কিন্তু প্রেস্টিজিয়াস ইলেকট্রনিক্সে চলে আসছি। আপনারা সবাই লোকেশনটা জানবেন। এটা হচ্ছে পান্থ পথ, বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্সের ঠিক পশ্চিম পাশে সিটি ইউনিভার্সিটির যে ভবনটা আছে এটা নিচতলায়। সহজভাবে বলতে গেলে পান্থপথ সিগন্যালের খুবই কাছে। এখানে আসলেই কিন্তু আপনি দেখতে পারবেন যে সিঙ্গারের প্রো লেখা একটা বড় শোরুম আছে। এই শোরুমটাতে আসলে আপনি সিঙ্গার ইলেকট্রনিক্সের প্রোডাক্ট সহকারে মাল্টি ব্র্যান্ডের অনেক প্রোডাক্টই এখানে আপনি পারচেস করতে পারবেন। আজকে স্পেশালি আমরা ফ্রিজ দেখাবো, তো চলুন ভাই শুরু করা যাক। জি, আচ্ছা সর্বপ্রথম আমরা কোনটা দেখবো? জি আমরা হচ্ছে এটা হচ্ছে 138 লিটারের ফ্রিজ, ছোটখাটো একটা ফ্রিজ। জি। আচ্ছা, নরমালি আমরা জানি যে ফ্রিজের মধ্যে তিনটা ধরন হয়। হ্যাঁ, একটা হচ্ছে নন ফ্রস্ট, আচ্ছা ফ্রস্ট এবং সাইড বাই সাইড বলে আর কি। হ্যাঁ ওকে। জি, এটা হচ্ছে ফ্রস্ট ফ্রিজ। ফ্রস্ট ফ্রিজ, আচ্ছা, বরফ জমবে। হ্যাঁ, বরফ জমবে। ওকে, এটা হচ্ছে 138 লিটারের, ছোটখাটো ফ্যামিলির জন্য। জি দেখা যায় নিউলি ম্যারিড কাপল, তাদের জন্য কিন্তু এটা খুব কাজে আসতে পারে। এটা হচ্ছে ব্যাচেলারদের জন্য। রাইট। এই প্রোডাক্টটা অনেক বেশি পরিমাণে কাস্টমারের চাহিদা আছে। আর এটা হচ্ছে বিদ্যুৎ সাশ্রয়ী এবং পরিবেশ বান্ধব। আচ্ছা, এটা আরো কিছু ফিচার আছে যেটা হচ্ছে নরমালি দেখা যাচ্ছে যে এটার ম্যানুয়াল ইউজার গাইড যেটার মধ্যে সম্পূর্ণ দেয়া আছে। আচ্ছা, নরমালি এই ফ্রিজগুলোতে মাসিক বিদ্যুৎ বিল কেমন আসবে? এটা কিন্তু একটা ভাবনার বিষয়। যে কোনো কিছু পারচেজ করার আগে আপনি যদি এটা যদি ফ্রিজ বড় হয় তো সেই ক্ষেত্রে 150 টাকা আসবে। আচ্ছা, আর যেহেতু এটা ছোট ফ্রিজ 100 টাকার মধ্যে। 100 টাকা মানে আপনি যদি ভিউয়ার্স হিসাব করেন পার ডে 3 টাকা 33 পয়সাতে আপনার একটা ফ্রিজ চলে গেল। আচ্ছা ভাই, আজকে আমরা তো প্রাইস জানবো। আচ্ছা, আমরা এই যে ফ্রিজটা দেখলাম ছোট 138 লিটার, এটার প্রাইসটা কেমন আছে? এটার বর্তমান প্রাইসটা হচ্ছে 24,990 টাকা। আচ্ছা, এটা 200 টাকা বেড়ে গেছে, কিন্তু এখন অফার চলতেছে হচ্ছে 24,390 টাকা। আচ্ছা, 24,390 টাকা এটা বর্তমান প্রাইস। তো 390 টাকা। আর হচ্ছে আমাদের এখান থেকে যদি নেওয়া হয় তাহলে আমরা 24,000 টাকা রাখতে পারবো। পাশাপাশি আমরা তাকে একটা গিফট দিব, যে কোনো একটা। ওকে, ধরেন এইরকম একটা ফ্লাক্স আপনার গিফট দিয়ে দেওয়া হবে 1000 টাকার মতো একটা প্রাইস। চমৎকার। আচ্ছা, এইটা ওয়ারেন্টি গ্যারান্টি কেমন আছে ভাই? এটা হচ্ছে 8 ইয়ার্স হচ্ছে কম্প্রেসার গ্যারান্টি। আচ্ছা, 8 ইয়ার্স এখানে লেখাই আছে কম্প্রেসার গ্যারান্টি। আর সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে গ্যারান্টি এটা আপনি রিসিভ করতে পারবেন। নেক্সট কোনটা দেখবো? এরপরে হচ্ছে 198 লিটার। এটা 198 লিটার মাঝারি সাইজে চলে আসলাম এখন। এটা কি ফ্রস্ট না নন ফ্রস্ট? এগুলো সবই হচ্ছে ফ্রস্ট। বিদ্যুৎ সাশ্রয়ী তো? জি, সবগুলো বিদ্যুৎ সাশ্রয়ী, লেখাই আছে সবগুলো। আচ্ছা, বিদ্যুৎ সাশ্রয়ী, পরিবেশ বান্ধব। এটার প্রাইস কেমন আছে ভাই? 32,490 টাকা। আচ্ছা, আর এটা হচ্ছে এখন অফার চলতেছে 31,390 টাকায়। 31,390 টাকা। 31,390 টাকায়। বেসিকলি এটা হয় কি, প্রতি সপ্তাহে হয়তো বাড়বে না কমবে। আচ্ছা, মানে সিঙ্গারের এমন একটা ব্র্যান্ড, যে ব্র্যান্ডটা হতে হয়তো কাস্টমাররা নর্মালি জিতেই থাকেন। নর্মালি কোনো না কোনো অফার থাকেই, কোনো না কোনো প্রোডাক্টের উপর, কোনো সাইজের উপর অফারটা থাকে আর কি। ওকে, তো সেক্ষেত্রে ভিউয়ার্স আপনারা এটার প্রাইস কিন্তু খুব কমেই পেয়ে যাচ্ছেন। জি। আর এখানে দেখেন 3D ডিজাইন আছে ঘরে, কিন্তু এখন ফ্রিজের সাথে একটু সৌন্দর্যতা আমাদেরকে নরমালি নির্দিষ্ট করে যে এই মডেলটার প্রাইসটা কত এবং আমরা শোরুম ডিসকাউন্টটা কত করতে পারতেছি। আচ্ছা, আমাদেরকে যদি ফোন করেন তাহলে হয়তো বা স্ক্রিনে কিন্তু ওনাদের নাম্বার দেয়া আছে, এই নাম্বারগুলোতে কিন্তু যোগাযোগ করলে আপনি জানতে পারবেন কত ডিসকাউন্ট চলতেছে। আচ্ছা, নেক্সট একটা ফ্রিজ দেখতে পাচ্ছি নীল কালারের।
এইটাও কি আপনার এটাও 198 লিটার। আচ্ছা, ওইটা হচ্ছে 198 আর এটা হচ্ছে 198 লিটার। মানে কালারের ডিফারেন্স দেখেন, এই পাশে একটা হচ্ছে মেরুন কালার, এই পাশে একটা হচ্ছে নীল কালার। জি জি। বাহ, আমাদের কাছে 47 লিটার থেকে শুরু করে 521 লিটার পর্যন্ত ফ্রিজগুলো আমাদের কাছে অ্যাভেলেবল। ও মাই গড, তাহলে তো অনেক অনেক ফ্রিজ সবই আছে। আচ্ছা, এরপর একটা দেখতে পাচ্ছি একদম ব্ল্যাক গর্জিয়াস একটা দেখা যাচ্ছে। জি জি, এটা কিন্তু ভালো লাইটে রিফ্লেক্ট করছে আয়নার মতো। ভাই এইটা সম্পর্কে আমাদেরকে যদি একটু বলতেন। এইটা হচ্ছে নরমালি মানে 50-50 যে বিষয়টা 50-50 এখন আমাদের দেশে আসলে প্রেফার করে সবাই। বাহ, ইন্টেরিয়রটা দারুণ, অনেক বেশি স্পেস আছে কিন্তু এখানে। 50% ডিপ, 50% নরমাল। বাহ, চমৎকার। তো এই ফ্রিজটা হচ্ছে 10 ইয়ার্স কম্প্রেসার গ্যারান্টি আর 2 ইয়ার্স সার্ভিস। আচ্ছা, এটার সাথে আইস ট্রে এবং অনেক ধরনের ফ্যাসিলিটিগুলো আছে। তো ভাই এই ফ্রিজটার প্রাইস কত আছে? এটা হচ্ছে 49,390 টাকা। আচ্ছা জি, এটা হচ্ছে বেসিকলি প্রাইসটা হচ্ছে 51,990 টাকা ছিল। আচ্ছা, এখন অফার চলতেছে 49,390 টাকায়। আর এটার সাথে তো গিফট থাকবেই? হ্যাঁ, এটার সাথে গিফট আছে। আচ্ছা, চমৎকার ভিউয়ার্স, এটার সাথে কিন্তু গিফট আপনারা পেয়ে যাবেন। জি জি, আপুরা নিলে হচ্ছে হেয়ার ড্রায়ার, আর ভাইরা নিলে ট্রিমার নিতে পারবে। আচ্ছা, এরপরে কোনটা দেখবো ভাই? এরপরে হচ্ছে এটা হচ্ছে 333 লিটার। আচ্ছা, এটাও 50, এটা মনে হয় 65, এটাও অলমোস্ট। আচ্ছা আচ্ছা, 50-50 ধরা যায় আসলে, অনেক বড় সড়ো। হ্যাঁ, এইটা অনেকের সামনে কোরবানির ঈদ আসতেছে, অনেকে। আচ্ছা, আমরা একটু ভিতরে ইন্টেরিয়রটা একটু দেখি। হ্যাঁ জি, ডিপ ফ্রিজ সাইজটা যারা একটু বেশি, ও মাই গড, ডিপ ফ্রিজ মোটামুটি 2 মনের একটা গরু আইটা যাবে। জি, আইটা যাবে আল্লাহর রহমতে। আল্লাহর রহমতে আইটা যাবে। আচ্ছা, এইটার একটু প্রাইসটা বলেন। জি অবশ্যই। এটা তো ফ্রস্ট মনে হয় না? হ্যাঁ, এটা হচ্ছে, এটাও নন ফ্রস্ট। আচ্ছা, এটা নন ফ্রস্ট। আচ্ছা, এর প্রাইস কত আছে? হ্যাঁ জি, এটা হচ্ছে বর্তমানে যে প্রাইসটা হবে সেটা হলো 47,490 টাকা। তো এখন অফার চলতেছে 46,490 টাকায়। আচ্ছা, 46,490 টাকায় ভিউয়ার্স আপনারা এই ফ্রিজটা নিতে পারবেন। জি, আর পাশাপাশি এটার জন্য আমরা যেটা করতে পারবো সেটা হলো ভিউয়ার্সদের জন্য সেটা হলো 45,000 টাকা পর্যন্ত আমরা রাখতে পারবো আরো ডিসকাউন্ট। আচ্ছা, এইটা আরো কিন্তু 1,500 টাকা কমে গেল, যেটা হচ্ছে 45,000 টাকায় কিন্তু আপনি এই ফ্রিজটা নিয়ে নিতে পারবেন। আচ্ছা ভাই, সিঙ্গারের পাশাপাশি আরো কিছু ব্র্যান্ড আপনার কাছে আছে আমরা জানি। আমরা এরপরে কোন ব্র্যান্ডের ফ্রিজগুলো দেখব? আমরা ওয়ালটন আছে, হাইকো আছে, বিভিন্ন ব্র্যান্ডের আছে। আমরা বাকি ফ্রিজগুলো একে একে দেখি, একে আমরা একটু দেখি। জি, তো এখন আমাদের দেশীয় ব্র্যান্ড ওয়ালটনের ফ্রিজটার প্রাইস কত আছে ভাই? জি, এই ফ্রিজটা আমি দেখাই। সেটা হচ্ছে, এটা ফ্রিজটা হচ্ছে 36,490 টাকা। আচ্ছা, তো এটাও বিশাল বড় ডিপ। হ্যাঁ, এটা হচ্ছে ইন্টেরিয়রটা খুব সুন্দর দেখেন ভিউয়ার্স। জি, এটার উপরের ডিজাইনটা দেখেন। এটা হচ্ছে 316 লিটার 3D প্রিন্টেড, হ্যাঁ, এবং ডিজাইন। জি জি, বাহ, ন্যানো হেলথ টেকনোলজি। হ্যাঁ রাইট। ওকে, অনেকে এই মডেলের পছন্দ করেন, ডিজাইন পছন্দ করেন, তো এটা নিতে পারেন চাইলে। আচ্ছা, এরপর আরো একটা দেখতে পাচ্ছি, এটার জন্য আমরা স্পেশালি অফার, এগুলো হচ্ছে সবগুলো 12 বছরের কম্প্রেসার ওয়ারেন্টি। আচ্ছা, 12 বছরের। জি জি জি, ওকে ওকে, কম্প্রেসার গ্যারান্টি 12 বছরের কম্প্রেসার গ্যারান্টি কিন্তু পাবেন আপনারা, যেটা হচ্ছে ওয়ালটনের ক্ষেত্রে। আর এই পাশে কিন্তু আরো একটা মডেল দেখছি, এটা হচ্ছে একটু 3D ডিজাইনের ভিতরে যারা চান গ্লাস বডির, তারা কিন্তু এটা নিতে পারেন। ফ্রন্ট গ্লাস, এটা হচ্ছে 244 লিটার। তো এটা হচ্ছে আপনার 37,490 টাকা প্রাইস। আচ্ছা, 37,490 টাকা বলে এগুলো, গ্লাস ডোর। আর এটার জন্য যে স্পেশালি আমরা ডিসকাউন্টগুলো রাখতে পারবো সেটা হচ্ছে প্রত্যেকটা ফ্রিজে মিনিমাম 3,000 থেকে 3,500 টাকা পর্যন্ত আমরা ডিসকাউন্ট করে দিতে পারবো। ওকে, 3 থেকে 3,500 টাকার ডিসকাউন্ট কিন্তু পাবেন গ্লাস ডোরের ফ্রিজগুলোতে। পাশাপাশি 2টা গ্লাস ডোর দেখা আছে, কত সুন্দর 3D পয়েন্ট আপ করা আছে, দেখেন কত সুন্দর ফ্লাওয়ার ডিজাইন। বাহ, চমৎকার। এরপর একটু ছোট সাইজ দেখতে পাচ্ছি আমরা গ্লাস ডোরের ভিতরে। এটা কিন্তু একটু প্রিমিয়াম। হ্যাঁ, হ্যান্ডেল বারগুলো চমৎকার। এটা জি, ওকে, হ্যান্ডেল বারগুলো কিন্তু চমৎকার দেখেন। ওয়াও, এটা এখন খুলে দেওয়া হচ্ছে। ওয়াও, উপরের সাইডটা হচ্ছে ডিপ, উপরে ডিপ। ওকে, আর নিচের সাইডটা এখন একটু খুলে, নিচেরটা ওফ, ইন্টেরিয়রটা দেখেন ভিউয়ার্স, ভেরি প্রিমিয়াম। আসলে আমাদের দেশীয় ব্র্যান্ড হলেও কিন্তু ওয়ালটনের কোয়ালিটি কিন্তু খুব ভালো। এটা প্রাইস কত আছে ভাই? এটা হচ্ছে 37,490 টাকা। আচ্ছা, যদিও এটা সাইজে ছোট, কিন্তু এটা ভিতরে ডিপটা অনেক বড়, আর এটা কিন্তু ডিজাইনটা লাক্সারিয়াস দেখেন। ওইটা হচ্ছে বড় ছিল লালটা, তো ওইটা ছিল 244 লিটার, বাট এটা হচ্ছে 282 লিটার। 282 লিটার, মানে এটা হচ্ছে পুরুত্বটা মনে হয় বেশি, ভিতরের অংশটা বেশি। জি, বাহ, চমৎকার। এটার সাথে তো গিফট নিতে পারবে? হ্যাঁ, এটার সাথে গিফট নিতে পারবে। ওকে, ঠিক আছে। এরপরে তো আমরা দেখতে পাচ্ছি আরো একটা ফ্রিজ গ্লাস বডির ভিতরে। জি জি,
এইটা হচ্ছে 176 লিটার, আর নেট হচ্ছে 100। এটা 3D ডিজাইনের। জি। আচ্ছা, এটার প্রাইস কত আছে? এটার প্রাইসটা হচ্ছে 30,490 টাকা। 30,490 টাকা। আর এছাড়া কি ডিসকাউন্ট আছে? এটার মধ্যে যদি নেয় তাহলে আমরা 3,000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট করতে পারবো। ও মাই গড, 27,000 টাকা পড়ে যাবে। 27,000 টাকা পাওয়া যাবে। আচ্ছা, এরপর আরেকটা ছোট সাইজ ওয়ালটনের ভিতরে যারা নিতে চান, মাঝারি ফ্যামিলি। এটা হচ্ছে আবার 213 লিটার, যদিও এটা বড় দেখা যাচ্ছে, কিন্তু এটা বেসিক্যালি এটা বড়। আচ্ছা আচ্ছা, ওইটার চাইতে এটা একটু আরে বড় আর কি। হ্যাঁ। আচ্ছা, এটার প্রাইস কত আছে ভাই? এই যে এটা হচ্ছে ডিপটা বড়, ওইটা চাইতে এটা। হ্যাঁ জি, এটা হচ্ছে 33,690 টাকা। তো বেসিক্যালি ডেইলি নিডসে যারা আছেন তাদের জন্য আরো কি ছাড় আছে? জি, আরো 3,000 টাকা ডিসকাউন্ট আমরা করে দেব। তো সেক্ষেত্রে 30,000। জি, 30,690 টাকা। স্পেশালি আরো গিফট থাকতেছে, যে কোনো একটা পছন্দ করে নিতে পারবে। এই গিফটের ভিতর থেকে কিন্তু একটা আপনারা চয়েস করে নিতে পারবেন, যেটা আপনার এসেনশিয়াল সেটাই নেবেন। ওকে, এরপরে মাঝারি সাইজের একবারে ছোট সাইজের ভিতরে চলে আসছে এখন। এইটা সবচেয়ে রানিং মডেল, 1B6 মডেলটা বলে। ও বাবা, ছোটর ভিতরে আবার গ্লাসের ডিজাইন না? জি, ছোটর মধ্যে। আচ্ছা, 1B6। তো চমৎকার। জি, এখন এটা হচ্ছে 25,990 টাকা। হ্যাঁ, তো এটা আমরা নরমালি আমরা 22,000 টাকা পর্যন্ত রাখতে পারবো। ওকে, 22,000 টাকা পর্যন্ত কিন্তু এটা রাখা যাবে। জি। এরপর আমরা হাইকো দেখছি। জি, হাইকো কিন্তু ইন্টারন্যাশনাল একটা ব্র্যান্ড। হ্যাঁ, হাইকো গ্রি এরা হচ্ছে একই ব্র্যান্ড। হাইকো এটার প্রাইস কত ভাই? এটা হচ্ছে 28,000 টাকা। হ্যাঁ, তো আজকের দিনের জন্য 25,000 টাকা। আচ্ছা, মানে এই ভিডিওর ভিউয়ারদের জন্য। এরপরে ওয়ালটন একটা ছোট ফ্রিজ আছে, এইটা এবং এটা একই। ও আচ্ছা, এটা একটু নিচে রাখা, ডিজাইন কিন্তু সেম। হ্যাঁ, বাট ডিপ ফ্রিজ তো আছে অবশ্যই। অবশ্যই ডিপ ফ্রিজ অনেকের দরকার পড়ে। আমি এখানে দেখতে পাচ্ছি সিঙ্গারের ডিপ ফ্রিজ। জি, এটা হচ্ছে 116 লিটার আর কি বলে। আচ্ছা আচ্ছা, জি, 116। স্পেশালি যারা কোরবানির ভিতরে ডিপ ফ্রিজ নেন তারা জেনে থাকবেন। জি। ওকে, এটার প্রাইস কত আছে ভাই? এটা হচ্ছে 21,990 টাকা। আচ্ছা, আর এটার ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 21,490 টাকা। 21,490 টাকা। আপনার ভিউয়ারদের জন্য 21,000 টাকা বরাবর রাখা যাবে। 21,000 টাকা। আর এই পাশে আরেকটা আছে 3D গ্লাসের। এবং এটা এগুলোর সাথে যেটা হচ্ছে যে 116 থেকে 138, 148, 205, 380 এই লিটারগুলো দেওয়া যাবে। আমাদের কাছে অ্যাভেলেবল সবগুলোই আছে। বাকি এইখানে যেটা আছে এটা হচ্ছে ওয়ালটনের। জি, এটা হচ্ছে 31,990 টাকা। 31,990 টাকা ওয়ালটনের। হ্যাঁ, এটার মধ্যে দুইটা মডেল হয় নরমালি, একটা হচ্ছে গ্লাস ছাড়া আর একটা হচ্ছে গ্লাস সহ। গ্লাস সহটাই আসলে খুব সুন্দর লাগে আর কি দেখতে। হ্যাঁ, গ্লাস সহটা সুন্দরের পাশাপাশি যে জিনিসটা হয় সেটা হলো আইসটাকে গলতে দেয় না। আচ্ছা, অনেক সময় যখন বিদ্যুৎ চলে গেছে একটা লং টাইম সাপোর্ট পাওয়া যায়। আর উপরের ডিজাইনটা কিন্তু এটা দেখেন ওয়ার্ল্ড ম্যাপের একটা ডিজাইন করা আছে এখানে, আর্থ। ওকে, এই পাশে আমরা সিঙ্গারে আরো একটা দেখতে পাচ্ছি ফ্রিজ লাল কালারের। এটাও 205 লিটার, ওইটাও 205 লিটার। আচ্ছা, এটার প্রাইস কত আছে ভাই? এটা হচ্ছে 33,490 টাকা। আচ্ছা, এখন হচ্ছে অফার চলতেছে 32,390 টাকা। আচ্ছা, সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে দিতে পারবেন তো? জি, সারা বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সার্ভিস। সেক্ষেত্রে নিয়মটা কিরকম? সেক্ষেত্রে আমাদের যে টোটাল যে প্রাইস আছে সেই প্রাইসের উপরে আমাদের 10% অ্যাডভান্স করতে হবে। আচ্ছা, 10% অ্যাডভান্স করলে কিন্তু ভিউয়ার্স আপনি এলাকায় বসেই জি প্রেস্টিজিয়াস ইলেকট্রনিক্সের প্রোডাক্ট পেয়ে যাবেন। এবং আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে প্রোডাক্টটা সার্ভিস। ওকে, চমৎকার। আর এছাড়া যারা সরাসরি এসে প্রোডাক্টগুলো পারচেস করতে আছেন, লোকেশনটা আমি আবার বলে দিই, বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্স, ঢাকা সেন্ট্রাল। আপনারা সবাই চিনবেন পান্থপথ। তো পান্থপথে হচ্ছে সিটি কলেজ, সিটি ইউনিভার্সিটি আমরা সবাই চিনি। সিটি ইউনিভার্সিটি ভবনের একদম নিচতলায় কিন্তু হচ্ছে প্রেস্টিজিয়াস ইলেকট্রনিক্স। ওকে ভিউয়ার্স, এখানে আপনাদের দেখাতে পাচ্ছি আপনারা প্রেস্টিজিয়াস ইলেকট্রনিক্সের এই নাম্বারগুলোর মাধ্যমে কিন্তু যোগাযোগ করতে পারবেন। স্ক্রিনে দেওয়া আছে, এছাড়া আপনারা এটা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। ওকে, তো যারা এই ফ্রিজগুলো নিতে চান অবশ্যই কিন্তু চলে আসতে পারেন প্রেস্টিজিয়াস ইলেকট্রনিক্স। এই ভিডিওটা এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।